ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল টুইন বেবি অবশ্যই। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও বিন্দাস আছি। দেখো, আজকে অনেক দিন পর তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। অবশ্যকে নিয়ে চলে এসেছি ছাদে, দেখতেই পাচ্ছ। আসলে আজকে রোদে তেমন একটা তাপ নেই, বারান্দাতে যে রোদ পড়ছে তাতে গাও গরম হবে না, তার জন্য ওদের তেল মাখানোর জন্য নিয়ে আসলাম ছাদে। এখন ওদেরকে আমি একটা স্পেশাল তেল মাখাবো। স্পেশাল বলতে হলে অনেকে হয়তো জানো, বাচ্চাদের ঠান্ডা লাগলে এটা অনেকটাই উপকার, মানে হোম রেমেডি হিসাবে এটা অনেকটাই কার্যকর। তো ওদের তো আমি সর্ষের তেলই মাখাই, অন্য তেল মাখাই না। মাখিয়ে ঠান্ডা লেগেছিলো বলে মাখাই না, সর্ষের তেলই মাখাই। তো সেই সর্ষের তেলটার মধ্যে আমি কালো জিরা আর রসুন দিয়ে তেলটাকে ভালো করে গরম করেছি। এখন সেই তেলটা ওদেরকে মাখাবো। এই তেলটা আমি অনেক দিন ধরে মাখাচ্ছি। এটা মাখিয়ে না, বাচ্চাদের তো ঠান্ডা লাগে, আর এখন শীতকালের ওয়েদার, ঠান্ডা তো এমনিতেই লাগে কিন্তু এই তেলটা মাখানোতে আমাকে ওদেরকে এখন আর ঠান্ডার ওষুধ খাওয়াতে লাগে না। ঠান্ডার ওষুধ এখন আমি ওদেরকে খাওয়াই না, এটাতেই যথেষ্ট কাজ হয়। আমি তো বলবো এটা ভালোই, মানে ওষুধের পরিবর্তে শুধু তেল মাখিয়ে যথেষ্ট ভালো। ইস, মারামারি করছে, দেখো দুটো মিলে মারামারি করছে। দেখ দুটো মিলে মারামারি, মাথা মুখে লাগবে বাবাই। ছাদে এই জন্য নিয়ে আসি না এখন, মানে এক জায়গায় সুস্থভাবে থাকে না তো, আর ছাদে মাথা টাথা লাগবে, কোথায় কী হবে তার জন্য আনি না। কিন্তু একদম রোদের তাপ নেই, তার জন্যই ছাদে আনলাম। তো তোমাদের যেটা আমি বলছিলাম, তো আমার মনে হয় এটা খুব কার্যকরী। রসুন তেল মাখানোটা, রসুন আর কালো জিরা দিয়ে তেলটা ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর সেই তেলটা গায়ে আমি ওদেরকে দুবার করে মাখাই। একবার স্নানের আগে মাখাই, একবার সন্ধ্যাবেলা হাতে পায়ে মাখিয়ে দিই, কখনো কখনো বুকে একটু মালিশ করে দিই। তো এটা দিয়ে ঠান্ডাটা অনেকটা বেশ উপকার পেয়েছি আমি। তো যাই হোক, এখন এটাই ওদেরকে মাখাবো। তো সেই ভিডিওটা আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো, ওদেরকে আজকে সুইমিং পুলে স্নান করাবো, কোনো দিন করাইনি, আজকে ফার্স্ট করাবো। তার জন্য এখন সুইমিং পুলটা নিয়ে আসলাম। এতে জল ভরা হয়ে গেছে, এবার এর মধ্যে গরম জলটা মেশাবো। জল গরমটা বসিয়েছি, জল গরমটা হয়ে যায়, জল গরমটা মেশাবো, তারপরে ওদেরকে স্নান করাবো। আর এদিকে দেখো, আমার অভিভাবক ঘুমিয়ে পড়েছে। অনেকক্ষণ রোদে ছিল, মানে এত রোদের তাপ, ছাদে এমনিতে ঘরে রোদ লাগছে না, কিন্তু ছাদে ভীষণ রোদের তাপ। তো আমি গায়ের ওপর গামছাটা এভাবে দিয়ে দিয়েছি ঢেকে। ও ঘুমাচ্ছে, একটুখানি ঘুমাক, জলটা গরম হলে তারপরে ওকে তুলবো। আর ওই দিকে দেখো আরেকজনের অবস্থা দেখো, ওই যে ঘুরছে, স্নান করার অপেক্ষায় রয়েছে।
হয়ে গেছে যে হা করে দেখছে, ওটা হা করে দেখছে। না হয়ে গেছে, হয়ে গেছে।